মানুষ যখন কাউকে ভালোবাসে তখন তার ভালোটাকেই যে ভালোবাসে তা নয়, মন্দটুকু নিয়েও বাসে। কিন্তু ভালোবাসাটা ফিকে হয়ে গেলে তখন তার সব মন্দগুলো আস্তে আস্তে বেরিয়ে আসতে শুরু করে। যত খুঁত ছিল সব খুঁতগুলো তখন সামনে চলে আসে, এমনকি তার ভালোটুকু আর ভালো লাগে না। ভালোবাসার ব্যাপারটা বড়ই অদ্ভুত। ভালোবাসা থাকলে ভূতকেও অদ্ভুতভাবে ভালো লাগে তখন।